নমস্কার। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রতিদিনের গল্পের আসরে আজ থাকছে লেখক দীপক চন্দের কলমে একটি নতুন গল্প। গল্প পাঠে আমি সানন্দা। গল্পের নাম বৃষ্টির দিনে তুই ছিলি। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চায়। বৃষ্টি পড়ছে, ঠিক যেমন পড়তো এক সময়। তুই ছিলি তখন, আর ছিলাম আমি। দুজনে মিলে একটা ভেজা পৃথিবী বানিয়েছিলাম। এখনও প্রতিবার বৃষ্টি পড়লে আমি এক কাপ চা হাতে জানলার ধারে বসে থাকি আর ভাবি, তুই কি করিস এই সময়ে। কলেজের সেই দিনগুলোতে তুই বলতিস বৃষ্টি মানেই ভালোবাসা, আর আমি শুধু এসে বলতাম, তোর ভালোবাসা না, ঠান্ডা লেগে যাবে। তবু তুই ছুটে যেতিস মাঠের দিকে, আর আমি তোর পেছন পেছন। জুতো খুলে ভিজে পা ঘষে চলা সেই ঘাসে আমরা একসাথে হেঁটেছিলাম একটা স্বপ্নের দিকে। কলেজ ক্যান্টিন, ছাতা ভাগ করে ফিরতে ফিরতে হঠাৎ করে বলা, তুই থাক, আমি চলে যাব না কখনো। সে তো একরকম অঙ্গীকারই ছিল। ভরা সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে বৃষ্টি পড়তো, আর তুই গুনগুন করে গাইতিস, এই বৃষ্টি ভেজা রাতে। আমি বলতাম, এটা প্রেমের গান না, বেদনার। তুই বলতিস, একই তো কথা। আমি কখন যে তোর প্রেমে পড়ে গিয়েছিলাম জানি না। হয়তো সেই দিন, যেদিন তুই ভিজে গিয়ে ঠান্ডায় কাঁপছিলি, আর আমি তোর কপালে হাত রেখে বলেছিলাম, বোকা। তারপর একদিন খবর এলো, তুই যাবি অন্য শহরে পড়তে। আমি কিছু বলতে পারিনি। বৃষ্টি হচ্ছিল সেদিনও খুব। তুই বললি, আমরা তো আছি, দূরত্ব কিচ্ছু না। আমি বলেছিলাম, হ্যাঁ তুই তো আছিস, কিন্তু না, তুই আসিসনি আর কখনো। চিঠিগুলো কমতে কমতে বন্ধ হয়ে গেল। ফোনে কথা, অতঃপর চুপ। বৃষ্টি পড়লেও তাতে আর গান বাজতো না। আজ এত বছর পর বৃষ্টি আবার ঝরছে, ঠিক সেই রকম। তোর পুরনো চিঠিগুলো এখনো রেখে দিয়েছি সেই কাঁচের বাক্সে, যার মধ্যে আটকে আছে এক জোড়া চোখ, এক জোড়া হাত, আর একটা চিরকাল অসমাপ্ত গল্প। আমি জানি তুই আর আসবি না, তবু জানলার পাশে এক কাপ চা রাখি। হয়তো তুই এসেছিস একটা ছায়া হয়ে। আজও মাঝে মাঝে মনে হয় বৃষ্টির শব্দে কারা যেন হেঁটে যায়, টপ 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 টপ। হয়তো তুই, হয়তো স্মৃতি। তুই নেই, তবু এই বৃষ্টির দিনে তুই ছিলি, তুই আছিস, তুই থাকবি।